ঠান্ডা কাশি হলে প্রথমে কি করা উচিত? ঠান্ডা কাশি হলে শরীরকে বিশ্রাম দিন, গরম জল পান করুন ও বাষ্প নিন। গলার জন্য লবণ জল দিয়ে গার্গিল করুন। তুলসী বা আদা চা খেতে পারেন। ঠান্ডা খাবার ও ঠান্ডা পানীয় এড়িয়ে চলুন। প্রয়োজনে গরমের পোশাক ব্যবহার করুন। পর্যাপ্ত ঘুম নিন। লক্ষণ দীর্ঘস্থায়ী হলে চিকিৎসকের পরামর্শ নিন। ঠান্ডা কাশিতে আদা কতটা কার্যকর? আদা প্রাকৃতিক অ্যান্টিব্যাকটেরিয়াল উপাদান সমৃদ্ধ। এটি গলার ব্যথা কমায় ও কফ দূর করে। 1 কাপ গরম জলে আদা দিয়ে চা বানিয়ে খেলে আরাম মেলে। আদা রসের সঙ্গে মধু মিশিয়ে দিনে 2 বার খাওয়া যেতে পারে। এটি গলা ব্যথা ও কাশি দুটোতেই কাজ করে। শরীরকে উষ্ণ রাখতেও সাহায্য করে। ঠান্ডা লাগা প্রতিরোধেও আদা দারুণ। কাশি হলে মধু কেন খাওয়া উচিত? মধু গলা নরম রাখে। এটি কাশির প্রকোপ কমিয়ে আরাম দেয়। গরম জলের সঙ্গে মধু মিশিয়ে খেলে কার্যকর। রাতে ঘুমানোর আগে 1 চামচ মধু খেলে ঘুমও ভালো হয়। শিশুদের ক্ষেত্রেও নিরাপদ। প্রাকৃতিক কফ সিরাপের মতো কাজ করে। এতে অ্যান্টিঅক্সিডেন্টও আছে, তবে ডায়াবেটিস রোগী সাবধানে খাবেন। ঠান্ডা কাশিতে তুলসী পাতার উপকারিতা কী? তুলসী পাতা শ্বাসযন্ত্র পরিষ্কার রাখে। এটি ভাইরাস ও ব্যাকটেরিয়া রোধ করে। তুলসী পাতার চা দিনে 2 থেকে 3 বার খেলে কাশি কমে। তুলসীর রস মধুর সঙ্গে খেলে গলার ব্যথা কমে। ঠান্ডা লাগা ও জ্বর কমাতেও সাহায্য করে। ইমিউন সিস্টেম শক্ত করে। সকালে খালি পেটে তুলসী পাতা চিবিয়ে খাওয়ারও উপকারী। এটি প্রাচীন আয়ুর্বেদিক ঔষধ হিসেবেও ব্যবহৃত হয়। গরম জলের বাষ্প কেন নেওয়া জরুরি? বাষ্প নাক ও গলার বন্ধভাব দূর করে। শ্বাস নেওয়া সহজ হয়। বাষ্পে কফ নরম হয়ে সহজে বেরিয়ে আসে। গরম জলের বাষ্পে কয়েক ফোঁটা ইউক্যালিপটাস তেল দেওয়াও যেতে পারে। প্রতিদিন সকালে ও রাতে 5 মিনিট করে বাষ্প নিন। এটি ঠান্ডার কারণে হওয়া মাথা ব্যথাও কমায়। শিশু ও প্রাপ্তবয়স্ক দুজনের জন্যই উপকারী। ঠান্ডা লাগলে গরম জল কেন বেশি খেতে বলা হয়? গরম জল গলা পরিষ্কার রাখে, কফ জমতে দেয় না, হজমেও সাহায্য করে। ঠান্ডা শরীরকে উষ্ণ রাখে। প্রতিদিন অন্তত 8 থেকে 10 গ্লাস পান করা উচিত। মধু ও লেবুর রস মিশিয়ে গরম জল খেলে ভালো ফল দেয়। এটি ভাইরাসের সংক্রমণ কমাতেও সাহায্য করে। চায়ের বিকল্প হিসেবেও নেওয়া যায়। রসুন কি ঠান্ডা কাশিতে উপকারী? রসুনে আছে অ্যালিসিনিন ও অ্যান্টিভাইরাল ও অ্যান্টিব্যাকটেরিয়াল। ঠান্ডা লাগলে কাঁচা রসুন খাওয়া যেতে পারে। রসুন ভেজে খেলে গলা ব্যথা কমে। গরম দুধে রসুন ফোটানো কার্যকর। রসুন শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। শরীর গরম রাখতেও সাহায্য করে। নিয়মিত খাবারে রসুন ব্যবহার উপকারী, তবে অতিরিক্ত খাওয়া হজমের সমস্যা করতে পারে। কফ বের করতে ঘরোয়া উপায় কী? আদা, মধু ও কালো গোলমরিচের মিশ্রণ ভালো কাজ করে। বাষ্প নেওয়াও কফ বের করতে সহায়ক। লবণ জল দিয়ে গার্গিল করলে গলা পরিষ্কার হয়। তুলসী, আদা চা দিনে 2 বার পান করুন। গরম জল বেশি করে খাওয়া উচিত। মিষ্টি ও দুধজাত খাবার কমিয়ে দিন। ঠান্ডা লাগলে দুধ খাওয়া ঠিক কি না? দুধ সাধারণত ক্ষতিকর নয়, তবে অনেকের ক্ষেত্রে কফ বাড়াতে পারে। যদি কফ বেশি হয় তবে দুধ এড়িয়ে চলুন। গরম দুধে হলুদ মিশিয়ে খাওয়া যেতে পারে। হলুদ দুধ গলা ব্যথা কমায়। রাতের ঘুমানোর আগে খেলে আরাম দেয়। প্রতিদিন 1 কাপ হলুদ দুধও খুব উপকারী। শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতাও বাড়ায়। ঠান্ডায় শরীর গরম রাখার উপায় কী? গরম কাপড় পরুন, গরম জল পান করুন, গরম স্যুপ ও হার্বাল চা খান। ভেজা কাপড় বা চুল শুকিয়ে রাখুন। ঠান্ডা খাবার ও পানীয় এড়িয়ে চলুন। ঘরের জানালা বন্ধ রেখে হালকা উষ্ণতা রাখুন। গরম জলে পা ডুবিয়েও রাখা উপকারী। ঘুমের সময় কম্বল ব্যবহার করুন। লেবুর রস কি ঠান্ডা কমায়? লেবুতে আছে ভিটামিন সি। এটি ইমিউন সিস্টেম শক্ত করে। গরম জলে লেবু ও মধু মিশিয়ে খেলে
উপকার মিলে। শরীরের টক্সিন দূর করে, গলা পরিষ্কার রাখে। ঠান্ডা কাশির সময় প্রতিদিন সকালে খেতে পারেন। সহজে তৈরি ও কার্যকর উপায়, একই সঙ্গে শরীর ফ্রেশ রাখে। ঠান্ডা কাশিতে ব্যায়াম করা ঠিক কি না? হালকা ঠান্ডায় হালকা ব্যায়াম করা যেতে পারে, তবে জ্বর বা দুর্বল লাগলে বিশ্রাম নিন। শরীরের শক্তি পুনরুদ্ধার হতে সময় লাগে। হাঁটা বা যোগব্যায়াম উপকারী হতে পারে। অতিরিক্ত ঘাম এড়িয়ে চলুন। পর্যাপ্ত জল পান করুন। শরীর শুনে সিদ্ধান্ত নিন। অসুস্থ হলে ব্যায়াম বন্ধ রাখুন।